আপনার ফোনের সাউন্ড যদি কমে যায় বা আপনার ফোনের ভলিউমের স্পিড যদি কমে যায়, তাহলে জাস্ট ছোট্ট একটা ট্রিক্স ফলো করার মাধ্যমে কিন্তু আপনি আপনার এই ফোনের ভলিউমের স্পিডটা কিন্তু আগের চাইতে অনেকগুণ আপনি বাড়িয়ে নিতে পারবেন। তো কীভাবে অসাধারণ কাজটা আপনি করবেন বা কীভাবে আপনার এই গানের ভলিউম যে স্পিডটা আপনি আগের চাইতে অনেকগুণ বাড়িয়ে নেবেন, চলুন আমি সরাসরি দেখে দিচ্ছি। আর এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে এই চ্যানেলটা আপনি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো চলুন তার মূল ভিডিওটি দেখে নেওয়া যাক। তো ফার্স্টে আপনার ফোনে ডাটা অথবা ওয়াইফাই আপনি অন করবেন। অন করার পরে আপনার ফোনের যে গুগল প্লে স্টোর আছে, প্লে স্টোরটা ওপেন করবেন। ওপেন করার পরে সার্চ বারে এসে আপনি সার্চ করবেন একটা অ্যাপস লিখে, সেটা হচ্ছে ভলিউম বুস্টার লিখে। দেখেন এখানে আমি সার্চ করলাম ভলিউম বুস্টার, আপনি এটা লিখে আপনি সার্চ করবেন। যে প্রথম যে অ্যাপসটা দেখতে পাচ্ছেন এখানে গুড ডেভ লেখা আছে সবুজ চিহ্ন করে, এটা আপনি দেখে ইনস্টল করে নেবেন। এখানে হচ্ছে আপনার 50 মিলিয়ন প্লাস মানুষ এটা ডাউনলোড করেছে। দেন আপনি এটা ইনস্টল করার অপশন আছে, আপনি এখানে ইনস্টলে ক্লিক করলে কিন্তু এখানে ইনস্টল করে ফেলতে পারবেন। তো এখানে আমি ইনস্টলে ক্লিক করলাম, দেখেন এখানে অলরেডি কিন্তু এটা ইনস্টল হওয়া শুরু হয়ে গেছে। তারপরে কিন্তু এখান থেকে আমি ওপেন করে আপনাদেরকে দেখাবো। তো ফাইনালি আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপসটা কিন্তু ইনস্টল হয়ে গেছে। তারপর এখানে ওপেন আছে, আমি ওখানে ওপেনে ক্লিক করলাম। যখন আপনি ওপেনে ক্লিক করবেন, ক্লিক করার পরে নিচের দিকে আপনি ফলো করবেন। দেখেন একবারে নিচের দিকে দুইটা অপশন আছে, একটা হচ্ছে ভলিউম আর একটা হচ্ছে বুস্ট ভলিউম। ভলিউম যে অপশনটা এটা হচ্ছে আপনার ফোনের ভলিউম, ফোনের যে ভলিউম এটা হচ্ছে 100% ভলিউম। আপনি এখান থেকে আপনি এটা করে দিতে পারবেন, 100% রাখবেন কি আপনার মতো করে আপনি করতে পারবেন। আর এক্সট্রা যে ভলিউম এটা হচ্ছে বুস্ট, যেটা লেখা আছে আপনি বুস্ট, এই ভলিউমটা কত পার্সেন্ট আমরা একটু দেখে নিই। দেখেন 60%, 60%। আপনার ফোনেরটা হচ্ছে 100% আর এটা হচ্ছে 60%, ঠিক আছে। আপনি যদি মনে হয় যে 60% রাখার প্রয়োজন আপনি 60% রাখতে পারবেন, আবার যদি মনে হয় যে আরও কম রাখার প্রয়োজন আপনি কম রাখতে পারবেন। এখানে যদি আপনি করে রাখেন কিন্তু আপনার ফোনের বলেন বা গানের বলেন, হ্যাঁ, স্পিডটা বলেন মানে ভলিউমের সাউন্ড যেটা, এটা কিন্তু আগের চাইতে অনেক গুণ কিন্তু আপনার বেড়ে যাবে। তারপর যদি এটা আবার আপনার যদি প্রয়োজন যদি না হয় বন্ধ করার প্রয়োজন হয়, এখানে স্টপ সার্ভিস লেখা আছে, স্টপ সার্ভিসে যদি আপনি ক্লিক করেন তারপর ওকেতে ক্লিক করলে কিন্তু এটা আবার কিন্তু এখান থেকে এটা বন্ধ হয়ে যাবে। এভাবে খুব সহজে কিন্তু আপনি এটা চালু করতে পারবেন, বন্ধ করতে পারবেন বা ভলিউমটা আপনি বাড়িয়ে নিতে পারবেন খুব সহজে। সো আই হোপ বিষয়টা আপনারা বুঝতে পারছেন। এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে অবশ্যই আপনি এই পেজটা বা এই চ্যানেলটা আপনি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।